Hello, my dear students. Welcome to my channel. I hope you all are good by the grace of God. Today we are going to read The Bird's Eye. You can see here the name The Bird's Eye. It is in lesson 9 of your textbook. You can open your book or else you can watch the video. The video will surely help you. I am going to read the text line by line and tell you the Bengali meaning of the text. Now starting with the text. It was a bright and sunny morning. এটা ছিল একটা উজ্জ্বল এবং রৌদ্রলিখিত মানে হচ্ছে রৌদ্রের আলোতে ঝলমল, সানি মানে রৌদ্রের আলোতে ঝলমল সকাল। A large group of young boys gathered in the woodland with their bows and arrows. Bows and arrows, bow আর arrow এই দুটো ওয়ার্ড হয়তো তোমরা নতুন শুনছো, কিন্তু যদি বাংলায় বলি তাহলে তোমরা আগেই শুনেছো দুটোই। তীর ধনুক, বো মানে ধনুক আর অ্যারো মানে তীর। তাহলে কি বলা হলো? এ লার্জ গ্রুপ অফ ইয়ং বয়েজ, একটা বিরাট দল। লার্জ গ্রুপ মানে বিরাট, লার্জ মানে বিরাট আর গ্রুপ মানে দল। বিরাট দল কিসের? ইয়ং বয়েজ, তরুণ ছেলেদের একটা বিরাট দল গ্যাদার্ড ইন দ্য উডল্যান্ড। গ্যাদার্ড মানে একত্রিত হওয়া, একত্রিত হয়েছিল কোথায়? উডল্যান্ড মানে বন, তাহলে বনে তারা একত্রিত হয়েছিল। লার্জ গ্রুপ অফ বয়েজ উইথ দেয়ার বোস অ্যান্ড অ্যারোস, তাদের বো আর অ্যারো নিয়ে। বাট দে ওয়ার নট জাস্ট অর্ডিনারি বয়েজ, কিন্তু তারা সাধারণ ছেলে ছিল না। অর্ডিনারি মানে সাধারণ ছেলে ছিল না। দে ওয়ার দ্য 5 পাণ্ডবাস অ্যান্ড দ্য 100 কৌরবাস, তারা ছিল 5 পাণ্ডব। 5 পাণ্ডবাস মানে পঞ্চপাণ্ডব অ্যান্ড 100 কৌরবাস আর 100 জন কৌরব। তাহলে পাণ্ডব আর কৌরব ছিল তারা, মানে মহাভারতের গল্পের কথা বলা হচ্ছে। মহাভারতে পাণ্ডব আর কৌরবের নাম শুনেছি আমরা, তাদের কথা বলা হচ্ছে, তারা ছিল। দ্য 5 পাণ্ডবা ব্রাদার্স অ্যান্ড 100 কৌরবা ব্রাদার্স ওয়ার কাজিনস, তাহলে বলা হচ্ছে 5 জন পাণ্ডব ব্রাদার আর 100 কৌরব ব্রাদার, এরা ছিল কাজিন, খুড়তুতো ভাই। বাট আ ফায়ার্স রাইভালরি বিটুইন দেম বিগান টু গ্রো ইভেন ওয়েন দে ওয়ার অনলি চিলড্রেন। কিন্তু কি হচ্ছে? তারা তো ছিল ভাই, কিন্তু তাদের মধ্যে একটা হিংস্র বা প্রচণ্ড, ফায়ার্স মানে হিংস্র বা প্রচণ্ড, ওটাকে ফিয়ারাসও বলতে পারো। ফিয়ারাস বা ফায়ার্স রাইভালরি মানে প্রতিদ্বন্দ্বিতা, কম্পিটিশন যাকে বলা হয়, সেটা তাদের মধ্যে ছিল ছোট থেকেই। তাহলে তাদের মধ্যে একটা ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠতে শুরু করেছিল ইভেন ওয়েন দে ওয়ার অনলি চিলড্রেন, যখন কিনা শুধুমাত্র তারা ছোট ছিল। দ্য রয়্যাল চিলড্রেন লার্ন দ্য স্কিলস অফ ইউজিং ওয়েপন্স ফ্রম দ্রোণাচার্য। রয়্যাল মানে রাজকীয়, মানে যারা রাজ পরিবারের। দ্য রয়্যাল চিলড্রেন মানে ওই 105 জন যে ছিল কৌরব পাণ্ডব, তারা রাজকীয় বাচ্চারা মানে শিশুরা লার্ন দ্য স্কিলস অফ ইউজিং ওয়েপন্স ফ্রম দ্রোণাচার্যর কাছ থেকে ইউজিং ওয়েপন, অস্ত্রের ব্যবহার। ওয়েপন মানে অস্ত্র, ওয়েপন মানে অস্ত্র, স্কিল মানে দক্ষতা, অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল বা কৌশল শিখেছিল কার কাছ থেকে? দ্রোণাচার্যর কাছ থেকে তারা শিখেছিল। হি ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ওয়ারিয়ার্স অফ হিজ টাইম, তিনি ছিলেন। হু ওয়াজ, এখানে হি ওয়াজ হচ্ছে দ্রোণাচার্য ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ওয়ারিয়ার্স অফ হিজ টাইম, তার সময়কার। মানে তিনি তো এখন শিক্ষক, তিনি ওদেরকে অস্ত্রের ব্যবহার শেখাচ্ছেন, তার মানে তিনি টিচার। তাহলে তিনি যখন স্টুডেন্ট ছিলেন তখন হি ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ওয়ারিয়ার্স, মানে যোদ্ধাদের মধ্যে একজন ছিলেন, মানে ভালো যোদ্ধা। গ্রেটেস্ট মানে ভালো, মহান যোদ্ধাদের মধ্যে তিনি একজন ছিলেন তার সময়কার। অফিস টাইম মানে তার সময়কার। হি হ্যাড লার্ন দ্য সিক্রেট অফ পাওয়ারফুল ওয়েপন্স ফ্রম পরশুরামা। তিনি, এখানে হি হচ্ছে আবার দ্রোণাচার্য পরশুরামের কাছ থেকে লার্ন দ্য সিক্রেট অফ পাওয়ারফুল ওয়েপন। পাওয়ারফুল মানে শক্তিশালী অস্ত্রের শক্তিশালী অস্ত্র কীভাবে চালাতে হয় সেটা যে গুপ্ত পদ্ধতি, সেটা শিখেছিল কার কাছ থেকে? পরশুরামের কাছ থেকে। দ্যাট মিন্স দ্রোণাচার্যর গুরু ওয়াজ পরশুরামা।
দ্রোণাচার্যের গুরু ছিল পরশুরাম। দ্য পাণ্ডবাস অ্যান্ড দ্য কৌরবাস ওয়ার কুইক টু লার্ন। পাণ্ডব আর কৌরব এরা 105 জনই কি কুইক টু লার্ন, মানে খুব শীঘ্রই তারা শিখে যেত। অ্যাজ দে ওয়ার রয়্যাল চাইল্ড, যেহেতু তারা রয়্যাল চিলড্রেন ছিল, তাই তারা তাড়াতাড়ি শিখে যেত। ছোটো থেকে এইসব জিনিস দেখেছে, তাই তাদের কাছে নতুন কিছু নয়, শেখাটাই বড় ব্যাপার ছিল, তাই তারা তাড়াতাড়ি শিখে যেত। দে সুন পিকড আপ ভেরিয়াস স্কিলস। তারা তাড়াতাড়ি অনেক দক্ষতা শিখে নিয়েছিল। ভেরিয়াস মানে অনেক। তারা তাড়াতাড়ি অনেক রকম অস্ত্রের ব্যবহার শিখে নিয়েছিল, দক্ষতা অর্জন করেছিল। অল দ্য প্রিন্সেস লার্ন দ্য ইউজ অফ অল দ্য ওয়েপন্স। তাহলে তারা তো তাড়াতাড়ি সব দক্ষতা অর্জন করেছিল। সমস্ত যে রাজকুমার ছিল, সকলেই তো তারা রাজ পরিবারের রাজকুমার, 105 জনই, তারা সমস্ত রকম অস্ত্রের ব্যবহার শিখে ফেলেছিল। ইচ অফ দেম হ্যাড দেয়ার ওন ফেভারেট ওয়েপন্স। ইচ মানে প্রত্যেক, আর ফেভারেট মানে প্রিয়। তাদের প্রত্যেকের নিজের নিজের একটা করে প্রিয় অস্ত্র ছিল। দুর্যোধনা অ্যান্ড ভীমা ফেভার্ড দ্য মেস। মেস মানে গদা। তাহলে দুর্যোধন ও ভীমের ফেভার্ট ছিল, মানে ফেভার্ট মানে ওদের পছন্দের ছিল গদা। ইউধিষ্ঠিরাস চয়েস অফ ওয়েপন ওয়াজ স্পিয়ার। তাহলে যুধিষ্ঠিরের পছন্দ ছিল স্পিয়ার, মানে বর্ষা বা বল্লম যাকে বলা হয়। তাহলে যুধিষ্ঠিরের বর্ষা পছন্দের ছিল। চয়েস অফ ওয়েপন, চয়েস মানে ও পছন্দ করতো। অর্জুনা ওয়াজ ফ্যাসিনেটেড বাই বোস অ্যান্ড অ্যারোস। ফ্যাসিনেটেড মানে আকর্ষিত, অ্যাট্রাক্টেড। অর্জুন বো আর অ্যারো, তীর ধনুকের দিকে আকর্ষিত ছিল, মানে ওর তীর ধনুক পছন্দ ছিল। দ্য টুইন্স নকুলা অ্যান্ড সহদেবা ওয়ার মোস্ট কমফোর্টেবল উইথ শোড। তাহলে টুইন্স নকুল সহদেব এরা যমজ ছিল, তাই এদেরকে টুইন্স বলা হচ্ছে। টুইন্স মানে যমজ, যখন দুজন একসাথে থাকে, মানে একসাথে হয় বেবি, ওদেরকে বলা হয় টুইন্স। যমজ মানে টুইন্স। তাহলে নকুল আর সহদেব ছিল যমজ। এদের পছন্দ ছিল শোড মানে অস্ত্র যাকে বলা হয়, তরোয়াল তাদের পছন্দ ছিল। কাদের? নকুল অ্যান্ড সহদেব। তাহলে দেখো আমরা এখানে পঞ্চপাণ্ডবের নাম কিন্তু পেয়ে গেলাম। কি কি? একটা প্রথমে বলা হয়েছে ভীম, যুধিষ্ঠির, অর্জুন, নকুল অ্যান্ড সহদেব। এরা 5 জন হচ্ছে পঞ্চপাণ্ডব। পাণ্ডবের নাম পেয়েছে, আর তার মধ্যে একজন ছিল ওই যে দুর্যোধনা, প্রথমে বলা হয়েছে কৌরবের। এবার দ্য গুরু ট্রিটেড অল হিজ ডিসিপলস ইকুয়ালি মানে হচ্ছে একই রকমভাবে। আর ডিসিপলস মানে শিষ্য। গুরু তার প্রত্যেক শিষ্যকে একই রকমভাবে ট্রিট করতেন, মানে তাদের সকলের সাথে একই রকম আচরণ করতেন। ট্রিট করা মানে আচরণ। বাট হি লাইক অর্জুনা দ্য মোস্ট বিকজ অর্জুনা প্র্যাকটিস দিস আর্ট উইথ গ্রেট কনসেন্ট্রেশন। বলা হচ্ছে সবাইকেই তিনি সবার সাথে একই রকম আচরণ করতেন, কিন্তু তিনি সব থেকে ভালোবাসতেন, মানে সব থেকে বেশি ভালোবাসতেন, পছন্দ করতেন অর্জুনকে। কেন কি না, সে অনেক কনসেন্ট্রেশনস মানে আগ্রহ, মনোযোগের সাথে সে তার এই যে দক্ষতাগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতো। প্র্যাকটিস মানে আমরা যেটা বারবার করে করি, তাহলে সে হচ্ছে অনেক মনোযোগের সাথে করতো। সুন হি বিকেম দ্য বেস্ট আর্চার অ্যামং অল। তাড়াতাড়ি সে তাদের সবার মধ্যে সব থেকে ভালো তীরন্দাজ হয়ে উঠল। তাহলে তাদের গুরুও তাকে পছন্দ করতো বিকজ অফ হিজ কনসেন্ট্রেশন। আর তার জন্যই, যেহেতু তার কনসেন্ট্রেশন ভালো ছিল, গুরু তাকে পছন্দ করতো তার জন্য নয়, কিন্তু তার কনসেন্ট্রেশন ছিল, তার জন্যই সে তাড়াতাড়ি সব থেকে ভালো আর্চার হয়ে গেল। আর্চার মানে হচ্ছে ধনুর্বিদ হয়ে গেল, ধনুর্ধারী। দুর্যোধনা অ্যান্ড হিজ ব্রাদার দুঃশাসনা ডিড নট লাইক দিস অ্যাট অল। দুর্যোধন অ্যান্ড দুঃশাসন, কৌরব ভাই দুজনই, এরা এটা একদম পছন্দ করলো না, তাদের পছন্দ হলো না। স্বাভাবিক, অর্জুন হচ্ছে পাণ্ডবদের পক্ষে, বলাই হয়েছে ছোটো থেকে তাদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা চলছে, তাই যেহেতু সব থেকে ভালো ধনুর্বিদ হয়ে গেল, ধনুর্ধারী, পছন্দ হলো না এদের। সাইলেন্টলি আ ফিলিং অফ ডিসলাইক গ্রিউ ইন দেয়ার হার্টস টুয়ার্ডস দ্য পাণ্ডবাস।
এটা নতুন কিছু নয়। দেখো বলেছে সাইলেন্টলি, চুপচুপ করে, ফিলিং অফ ডিসলাইক, একটা ডিসলাইক মানে অপছন্দের একটা ভাবনা তাদের মনের মধ্যে বাড়তে শুরু করলো। কার প্রতি? পাণ্ডবাদের প্রতি। এটা নতুন কিছু নয়, আগেই বলা হয়েছিল, তাদের মধ্যে একটা রাইভালরি ছিলই। One day they openly criticized their guru for showing favor towards Arjuna. তাহলে দেখো তাদের তো অর্জুনের প্রতি, মানে অর্জুন তো একা নয়, অর্জুন যেহেতু হচ্ছে পাণ্ডব ভাই, পাণ্ডবদের সকলের প্রতি তাদের একটা অপছন্দ চলে এসেছিলো। আর একদিন তারা কি করলো? ওপেনলি ক্রিটিসাইজড, সমালোচনা করলো তাদের গুরুকে, সবার সামনে তাদের গুরুকে সমালোচনা করলো। কি বলে? যে গুরু হচ্ছে অর্জুনের দিকে ফেভার করেন, মানে পক্ষপাতিত্ব, অর্জুনের দিকে পক্ষপাতিত্ব করেন। দে টোল্ড হিম দ্যাট দে ওয়ার নট এনি লেস স্কিলফুল ইন আর্চারি। তারা তাকে বলল যে তারা অর্জুনের থেকে কোনোভাবেই কম দক্ষ নয় আর্চারিতে, ধনুর্বিদ্যায় তারা অর্জুনের থেকে কোনোভাবেই কম দক্ষ নয়। অ্যাজ আ রিপ্লাই টু দেয়ার ক্রিটিসিজম, তাদের এই সমালোচনার উত্তরস্বরূপ দ্রোণাচার্য অ্যারেঞ্জ ফর আ টেস্ট টু পিক আউট দ্য বেস্ট আর্চার অ্যামং দেম। দ্রোণাচার্য একটা টেস্ট মানে পরীক্ষার ব্যবস্থা করলেন, পরীক্ষা নেবেন এরকম একটা ব্যবস্থা করলেন। অ্যারেঞ্জ মানে ব্যবস্থা করলেন টু পিক আউট দ্য বেস্ট আর্চার অ্যামং দেম, তাদের মধ্যে সব থেকে ভালো ধনুর্বিদ বা ধনুর্ধারীকে তুলে ধরার, মানে পরীক্ষা নেবেন, পরীক্ষায় যে পাশ করবে সব থেকে ভালো নাম্বার নিয়ে সেই সব থেকে ভালো ধনুর্বিদ, এরকম একটা পরীক্ষার ব্যবস্থা করলেন তিনি। অন দ্যাট পার্টিকুলার ডে গুরু দ্রোণাচার্য asked the students to gather by the woodland near his ashram. তাহলে দেখো আমাদের প্রথমে যখন পড়াটা শুরু হয়েছিল তখন বলা হয়েছিল যে হচ্ছে একদল গ্যাদার্ড হয়েছে ইয়াং বয়েজ, ওই দিনটাই মেবি এটা, ঠিক আছে। অন দ্যাট পার্টিকুলার ডে, সেই নির্দিষ্ট, পার্টিকুলার মানে নির্দিষ্ট, পার্টিকুলার, অন দ্যাট পার্টিকুলার ডে গুরু দ্রোণাচার্য asked the students to gather by the woodland near his ashram. তাহলে সেই বিশেষ বা নির্দিষ্ট দিনে গুরু দ্রোণাচার্য তার আশ্রমের কাছে বনের ধারে তার যে ছাত্ররা ছিল, এই যে ছেলেগুলো, এদেরকে একত্রিত হতে বলেছিলেন। হি হ্যাড প্লেসড আ উডেন বার্ড উইথ আ প্রমিনেন্টলি পেইন্টেড আই অন ওয়ান অফ দ্য ট্রিজ। তাহলে যেহেতু বনে গাছ থাকবেই, তাহলে তিনি একটা গাছের উপরে একটা কাঠের পাখি রেখে দিয়েছিলেন, যার চোখটা বিশেষভাবে চিত্রিত ছিল। প্রমিনেন্টলি মানে যেটা স্পষ্টভাবে দূর থেকে দেখা যায়। তাহলে তিনি হচ্ছে একটা প্রমিনেন্টলি পেইন্টেড আই বার্ড রেখেছিলেন একটা গাছে। দ্য টিচার কল্ড অল হিজ ডিসিপলস অ্যান্ড সেড, সব ডিসিপলকে ডাকলো, ডিসিপল মানে শিষ্য, সব শিষ্যকে ডাকলো আর বলল, টিচার, লুক মাই চিলড্রেন, দেখো আমার শিষ্যরা, আ উডেন বার্ড ইজ সিটিং অন দ্যাট ফার অফ ট্রি, একটা কাঠের পাখি ওই যে দূরের গাছে বসে আছে। ইউ হ্যাভ টু হিট দ্য অ্যারো এক্স্যাক্টলি ইন ইটস আই, তোমাদেরকে তোমাদের অ্যারো, তীর একদম এর চোখের মধ্যে মারতে হবে, হিট করতে হবে, মানে চোখটা হবে ওদের নিশানা, মানে চোখের মধ্যেই হিট করতে হবে তাদেরকে সেই অ্যারোটা, এক্স্যাক্টলি মানে যথাযথভাবে সেই চোখেই যাতে লাগে। আর ইউ রেডি? এভরিওয়ান নডেড, তোমরা কি প্রস্তুত? রেডি মানে প্রস্তুত, মানে এই পরীক্ষা দেওয়ার জন্য। এভরিওয়ান নডেড, সকলেই সম্মতিতে মাথা নাড়ল। ফার্স্ট দ্য এল্ডেস্ট যুধিষ্ঠিরা ওয়াজ ইনভাইটেড টু ট্রাই হিজ স্কিল। সর্বপ্রথম সবথেকে বড় যুধিষ্ঠিরকে ডাকা হলো তার দক্ষতার পরিচয় দেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য। হোয়েন যুধিষ্ঠিরা ওয়াজ রেডি, যখন যুধিষ্ঠির প্রস্তুত ছিল, দ্রোণাচার্য জিজ্ঞেস করলো, যুধিষ্ঠিরা প্লিজ টেল মি হোয়াট ইউ ক্যান সি। যুধিষ্ঠির, আমাকে দয়া করে বলো তুমি কি দেখতে পাচ্ছ। যুধিষ্ঠিরা রিপ্লাইড ইনোসেন্টলি, যুধিষ্ঠির নিরীহভাবে উত্তর দিল, গুরুদেব, আই ক্যান সি ইউ, দ্য ট্রি, পিপল অ্যারাউন্ড মি অ্যান্ড দ্য বার্ড। গুরুদেব, আমি দেখতে পাচ্ছি আপনাকে, গাছ, আমার চারপাশে মানুষজন আর পাখিটিকে। দ্রোণাচার্য রিপ্লাইড, এবার দ্রোণাচার্য উত্তর দিল, অল রাইট, খুব ভালো। লিভ ইয়োর বো, মানে ঠিক আছে, মানে অল রাইট মানে খুব ভালো নয়, ঠিক আছে। লিভ ইয়োর বো অ্যান্ড অ্যারো অ্যান্ড গো, তোমার তীর ধনুক ছেড়ে দাও আর যাও। লিভ মানে ত্যাগ করো, ছেড়ে দাও।
Yudhishthira was surprised. যুধিষ্ঠির অবাক হলো, বাট ওবেইড হিজ গুরু, কিন্তু তার গুরুর কথা মান্য করলো। দেখো এখানে পরিচয় পাওয়া যাচ্ছে যুধিষ্ঠির কত ভালো একটা ছেলে। ও পরীক্ষা দিবে, পরীক্ষার প্রশ্ন পেল। পরীক্ষার প্রশ্নটা কী ছিল, যে পাখিটির চোখে তীর মারতে হবে। সে প্রস্তুত ছিল। তার গুরু তাকে একটা অন্য প্রশ্ন করলো, যে কী দেখতে পাচ্ছ। সে উত্তর দিল নিরীহভাবে, যে সে কী দেখতে পাচ্ছে, সৎভাবেই তো উত্তর দিল। আর তার গুরু তাকে ছেড়ে দিতে বললো, পরীক্ষাটাই দিতে দিল না। তবুও সে কোনো একটাও কথা না বলে তার গুরুর কথা মানল। হি সাইলেন্টলি ওয়াক ব্যাক টু হিজ ব্রাদার্স উইদাউট আ কোয়েশ্চেন। সে চুপ করে তার ভাইদের কাছে চলে আসলো, কোনো প্রশ্নই করলো না। নেক্সট ওয়াজ দ্য টার্ন অফ দুর্যোধনা। তাহলে যুধিষ্ঠিরের পরেই কৌরব ব্রাদার দুর্যোধনাকে ডাকা হলো, মানে দুর্যোধনের এবার বাড়ি, দুর্যোধন এবার করবে, পরীক্ষা দেবে। দ্রোণাচার্য আস্কড, দ্রোণাচার্য জিজ্ঞেস করলো, ও দ্য এল্ডেস্ট ব্রাদার অফ কৌরবা, ও কৌরবদের বড়, সব থেকে বড় ভাই, মে আই নো হোয়াট ইজ ভিজিবল টু ইউ অ্যাট দিস মুভমেন্ট। আমি কি জানতে পারি, ভিজিবল মানে দৃষ্টিগোচর, তোমার দৃষ্টিগোচর কী কী হচ্ছে এই মুহূর্তে? দুর্যোধনা রিপ্লাইড, দুর্যোধন উত্তর দিল, গুরুদেব, আই ক্যান সি দ্য বার্ড, দ্য ট্রি, দ্য লিভস, দ্য ফ্রুটস, অ্যানাদার বার্ড। গুরুদেব, আমি দেখতে পাচ্ছি পাখিটিকে, গাছ, পাতা, ফল আর অন্য পাখি। বাট বিফোর হি কুড কমপ্লিট, দ্রোণাচার্য সেড, মানে সে আরও কিন্তু বলছে, দেখো ডট ডট আছে মানে শেষ হয়নি, সে আরও বলছে, কিন্তু তার কথাটা শেষ হওয়ার আগেই, কমপ্লিট মানে শেষ হওয়া, শেষ হওয়ার আগে, সম্পূর্ণ হওয়ার আগেই, কমপ্লিট সম্পূর্ণ হওয়ার আগে দ্রোণাচার্য সেড, দ্রোণাচার্য বললেন, ইউ ক্যান গো, তুমি যেতে পারো। দুর্যোধনা ওয়াজ অ্যাংরি। দেখো যুধিষ্ঠির ওয়াজ সারপ্রাইজড আর দুর্যোধন ওয়াজ অ্যাংরি। দুর্যোধন রেগে গেল, যুধিষ্ঠির কিন্তু অবাক হয়েছিল আর এ রেগে গেল। হি থ্রিউ দ্য বো অ্যান্ড অ্যারো টু দ্য গ্রাউন্ড অ্যান্ড স্টুড অ্যাসাইড। সে মাটিতে ছুঁড়ে ফেললো তীর ধনুক আর পাশেই দাঁড়িয়ে থাকলো। সিমিলার কোয়েশ্চেন্স ওয়ার পুট টু ভীমা, নকুল, সহদেবা অ্যান্ড আদার্স। একই প্রশ্ন ভীম, নকুল, সহদেব আর যারা বাকি ছিল সকলকেই ধরা হলো। ফ্রম দেম টু, তাদের কাছ থেকেও দ্রোণাচার্য গট অ্যান্সার সিমিলার টু দোজ গিভেন বাই যুধিষ্ঠিরা অ্যান্ড দুর্যোধনা। যুধিষ্ঠির আর দুর্যোধনের কাছ থেকে যে উত্তর পেয়েছিল তাদের কাছ থেকেও একই উত্তর পেল। লাস্টলি ইট ওয়াজ দ্য টার্ন অফ অর্জুনা। আর সর্বশেষে অর্জুনের বাড়ি ছিল, মানে সর্বশেষে এবার অর্জুন পরীক্ষা দেবে। হি ওয়াজ রেডি উইথ হিজ বো অ্যান্ড অ্যারো। তাহলে সবার শেষে অর্জুন পরীক্ষা দেবে, মানে সবার আগে, মানে অর্জুনের আগে সবাইকে জিজ্ঞেস করলো। আর এবারে হচ্ছে অর্জুনের বাড়ি, মানে অর্জুন এবার পরীক্ষা দেবে। এবার অর্জুন রেডি তার তীর ধনুক নিয়ে। হি ওয়াজ রেডি উইথ হিজ বো অ্যান্ড অ্যারো। দ্য গুরু আস্কড হিম, গুরু তাকে জিজ্ঞেস করলো, ও অর্জুনা, উইল ইউ টেল মি হোয়াট ইজ বিং অবজার্ভড বাই ইউ। ও অর্জুন, তুমি কি আমাকে বলতে পারবে তুমি কি দেখতে পাচ্ছ? অবজার্ভ মানে পর্যবেক্ষণ, তুমি কি পর্যবেক্ষণ করতে পারছ? I can see only the eye of the bird, replied Arjuna without breaking eye contact with his target. অর্জুন সেই তীর হাতে নিয়েই আর সেই পাখির চোখের দিকে তাকিয়েই উইদাউট ব্রেকিং আই কন্ট্যাক্ট উইথ হিজ টার্গেট, তার টার্গেট ছিল পাখির চোখ, ওই টার্গেট থেকে লক্ষ্য, টার্গেট মানে লক্ষ্য থেকে তার চোখ না সরিয়ে সে উত্তর দিল, আমি শুধুমাত্র পাখির চোখটি দেখতে পাচ্ছি। Can't you see the trees and the sky or perhaps the branch where the bird is sitting? তুমি কি দেখতে পাচ্ছ না গাছটি, আকাশ, অথবা সেই ডালটি, পারহ্যাপস সম্ভবত, অথবা সেই ডালটি যেই ডালটিতে পাখিটি বসে আছে? হিজ টিচার আস্কড, মানে দ্রোণাচার্য তাকে জিজ্ঞেস করলেন। নো গুরুদেব, অল আই ক্যান সি ইজ দ্য আই অফ দ্য বার্ড অ্যান্ড নাথিং এলস, সেইড অর্জুনা হোল্ডিং হিজ বো স্টেডিলি। না গুরুদেব, আমি শুধুমাত্র দেখতে পাচ্ছি পাখিটির চোখ। অল আই ক্যান সি ইজ দ্য বার্ড অফ দ্য আই, মানে পাখিটির চোখ, অ্যান্ড নাথিং এলস, আর কিচ্ছু নয়। সেইড অর্জুনা, অর্জুন উত্তর দিল, হোল্ডিং হিজ বো স্টেডিলি, শক্তভাবে, স্টেডিলি মানে দৃঢ়ভাবে, দৃঢ়ভাবে তার তীরটি ধরে, ধনুকটি ধরে।
নাও দ্রোণাচার্য ওয়াজ ভেরি গ্ল্যাড। এবারে মানে অর্জুনের উত্তর পেয়ে দ্রোণাচার্য খুব খুশি হলেন। হি প্রেজড অর্জুনা ফর হিজ ইমেন্স কনসেন্ট্রেশন। তিনি অর্জুনার প্রশংসা করলেন তার ইমেন্স মানে গ্রেট, মহান মহান কনসেন্ট্রেশন, আগ্রহ বা মনোযোগের জন্য। উইথ আ স্মাইল অন হিজ ফেস দ্রোণাচার্য সেইড, শুট। দ্রোণাচার্য এবার তার উত্তর শুনে তো খুব খুশি হলেন, আর তার মুখেও একটা স্মাইল চলে আসলো, হাসি চলে আসলো ফেসে। দ্রোণাচার্য বললেন এবার শুট মানে মারো, তীর মারো। উইথ আ লাউড টুয়াং, একটা জোরে তীরের আওয়াজ হলো। দ্য অ্যারো স্প্রাং ফ্রম দ্য বো অ্যান্ড স্টাক দ্য বার্ডস আই। তীরটা ধনুক থেকে ছাড়া পেল আর গিয়ে একদম পাখিটির চোখেই লাগলো। দ্রোণাচার্য টার্ন টু আদার প্রিন্সেস। দ্রোণাচার্য অন্য প্রিন্সদের দিকে ঘুরল। হি সেইড, তিনি বললেন, ডিড ইউ অল আন্ডারস্ট্যান্ড দ্য রিজন অফ দ্য টেস্ট অফ দিস টেস্ট? তোমরা কি এই পরীক্ষার কারণ বুঝতে পারলে? অলওয়েজ রিমেম্বার, সবসময় মনে রাখবে, ওয়েন ইউ এইম ফর সামথিং, যখন তোমরা কোনো কিছুর জন্য লক্ষ্য স্থির করছো, ইউ মাস্ট লুক অ্যাট দ্য টার্গেট। তোমাদের শুধুমাত্র ওই টার্গেটের দিকেই তাকানো উচিত, লক্ষ্যের দিকেই তাকানো উচিত, অ্যান্ড নাথিং এলস, অন্য কিছুর দিকে নয়। অনলি উইথ ইন্টেন্স কনসেন্ট্রেশন ক্যান ওয়ান স্ট্রাইক দ্য টার্গেট। শুধুমাত্র ইন্টেন্স আর ইমেন্স একই জিনিস। ইন্টেন্স কনসেন্ট্রেশন দিয়ে একজন নিজের লক্ষ্য ভেদ করতে পারে। মানে যদি অধীর আগ্রহ থাকে, মনোযোগ থাকে, তবেই নিজের লক্ষ্য তোমরা পাবে। All of you saw other things like the trees, the fruits, the leaves and the people because you are not concentrating on the task given to you. তোমরা সকলেই গাছ, পাখি, অন্যান্য জিনিস, ফুল, এগুলো ফল, এগুলো দেখতে পাচ্ছিলে, কারণ তোমাদেরকে যে কাজটা দেওয়া হয়েছিল, মানে লক্ষ্যটা, টার্গেটটা দেওয়া হয়েছিল পাখির চোখে তীর মারা, সেটার দিকে তোমাদের মনোযোগ ছিল না। ইট ওয়াজ অনলি অর্জুনা হু হ্যাড অ্যাকচুয়ালি কনসেন্ট্রেটেড। শুধুমাত্র অর্জুনই ছিল যে সত্যিই কনসেন্ট্রেট করেছিল, মনোযোগ দিয়েছিল। সো নাও অল অফ ইউ নিউ ওয়াই অর্জুনা ইজ দ্য বেস্ট স্টুডেন্ট। তাহলে এখন তোমরা প্রত্যেকেই জানো যে কেন অর্জুন সব থেকে ভালো শিষ্য। দ্রোণাচার্যস টেস্ট সাইলেন্স দ্য কৌরবাস। সাইলেন্স মানে নিশ্চুপ করে দেওয়া, চুপ করে দেওয়া। কৌরবদের চুপ করিয়ে দিল দ্রোণাচার্যের এই পরীক্ষাটি। অ্যান্ড অল আন্ডারস্টুড দ্যাট অর্জুনা ওয়াজ ইনডিড দ্য বেস্ট আর্চার। আর সকলেই বুঝতে পারলো যে অর্জুন সত্যিই সব থেকে ভালো ধনুর্বিদ। দ্যাটস অল ফর টুডে। এখানেই আমাদের টেক্সটটা শেষ হলো। হেয়ার এন্ডস আওয়ার টেক্সট। If you like this video, please do like this video and subscribe my channel for more videos like this. Till then, take care.